হাই এভরিওয়ান, আজকে আমি খুব সহজ পদ্ধতিতে একটি আইসক্রিম করে দেখাবো। তো তার জন্য প্রথমে দিতে হবে পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনই দেবেন। আর এটাতে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি একটু বেশি পরিমাণে দেব, এটা যতটা দেবেন ততটাই বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধটা দিয়ে আমি এটা নাড়াচাড়া করব যতক্ষণ না চিনিটা হালকা গলে যায়। এটা প্রায় অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করতে হবে, একদম হালকা আছে। প্রায় 2-4 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাতে অ্যাড করব কর্নফ্লাওয়ার মেশানো জল। এবার একদম বারবার শুধু নাড়তে হবে। এবার সারাক্ষণ নেড়ে যেতে হবে, খুব ভালো করে এটা নাড়তে হবে। এটা একটু ঘন মতো হওয়া পর্যন্ত নাড়তে হবে, যাতে আইসক্রিমটা ঠিকঠাকভাবে বসে। সারাক্ষণ এরকম নাড়তে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কেমন একটা ঘন হয়ে এসেছে, একদম ঘন হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এটি হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এইভাবেই নাড়তে থাকবো। হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এইভাবেই নাড়তে থাকবো। আমি এটা নিয়েছি, আপনারা চাইলে অন্য নিতে পারেন। আমি এটাতে এবার এই মিশ্রণটি দেবো আস্তে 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 এটাতে দিতে হবে। এরকম ভাবে দিয়ে এবার এই যে এটা লাগিয়ে দেব। ঠিক একইভাবে আমি এই বাকিগুলো করে নেব। আমি সব ভরে দিয়েছি, এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেব। অসাধারণ হয়েছিল খেতে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো।